নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো সয়াবিনের একটা রেসিপি। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে তোমরা মাছ মাংস খাওয়ার কথা ভুলে যাবে। তোমরা তো অনেক রকম সয়াবিন খেয়ে থাকবে, তবে এরকমভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই। দেখো বন্ধুরা, আমি এখানটাতে সয়াবিনটাকে ভালো করে ভাপিয়ে নেব খালি জল দিয়ে। ভাপানো হয়ে গেলে এটাকে আমি ছেঁকে নেব। সয়াবিনটা ভাপানো হয়ে গেলে আমি দেখো একটা ছাঁকনির মধ্যে সয়াবিনটার যে এক্সট্রা জল যে ভাপিয়েছি সেই জলটা আমি ঝরিয়ে নেব। দেখো সব সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিব ঠান্ডা একটু জল, তাহলে সয়াবিনটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। জলটা দিয়ে এরপরে সয়াবিনটাকে দেখো আমি হাতের মধ্যে নিয়ে ভালো করে চিপে এর যে এক্সট্রা জল থাকবে এর মধ্যে সেটা আমি দেখো চিপে ফেলে দিচ্ছি। এরকম করে সবগুলো সয়াবিন কিন্তু একটু চিপে নিতে হবে। সয়াবিনে সব এক্সট্রা জল থাকে ভেতরে, তার সেই জলটা চিপে দেখো আমি ফেলে নিচ্ছি। এরপরে বন্ধুরা সবগুলো চিপে আমি এরকমভাবে নিয়ে নেব। এরপর দেখো সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি সামান্য একটু তেল, একদম 1 চামচ। এই তেলের মধ্যে আমি এই সয়াবিনগুলোকে এবার একটু হালকা ভেজে নেব। আমি আজকে রান্নাটা খুব কম তেলে করব, তোমরা দেখতেই পারবে। দেখো আমি সয়াবিনটাকে একদম ভেজে নেব হালকা করে। আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদ ব্যবহার করব না, আমি জাস্ট সয়াবিনটাকে একটু নুন দিয়ে ভেজে নেব। দেখো দিয়ে দিলাম সামান্য একটু আন্দাজ মতো নুন। আমি নুনটা দিয়ে ভালো করে এটাকে কিন্তু একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে বন্ধুরা আমি এটা সাইডে নামিয়ে রাখবো। দেখো আমার সয়াবিনটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি খুব একটা কিন্তু ভাজলাম না। এরপরে দেখো বন্ধুরা সয়াবিনটা নামিয়ে সেই প্যানটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ছোট করে কেটে রাখা আলু। দেখো আমি কিছু আলু মানে 2টো আলু নিয়েছি এখানটাতে, আমি সেটা আমি ছোট করে কেটে নিয়েছি। সেই আলুটা আমি এর মধ্যে এবারে ভেজে নেব। এটাও কিন্তু সেমভাবে সামান্য একটু নুন দিয়ে আমি ভেজে নেব, এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করছি না। আলুটাকে খুব হালকা ভেজে আমি নামিয়ে রাখবো। আলুটা এদিকে ভাজা হতে থাক। এই সাইডে দেখো আমি যে সয়াবিনটা ভেজে রেখেছি সেটা বাটির মধ্যে একটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব এক এক করে টক দই। আমি এখানটায় 2 চামচ টক দই দিয়েছি জল ঝরানো। এরপর এর মধ্যে দিয়ে দিব আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা আমি দেখো এখানটায় 2 চামচ দিয়ে দিলাম। এরপরে আমি বাকি আদা রসুন আর লঙ্কা বাটাটা ব্যবহার করব পরে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1/2 চামচ, ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিব এই 1 চামচের মতন দেখো সর্ষের তেল। এবারে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। যত ভালো করে মাখানো হবে সয়াবিনটার ভিতরে মশলাগুলো তো ঢুকে যাবে আর সয়াবিনটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। দেখো আমি হাত দিয়ে খুব ভালো করে সয়াবিনটাকে মেখে নিচ্ছি। সয়াবিনটা মেখে আমি সয়াবিনটাকে এই 5 মিনিটের জন্য সাইডে রেখে দেব, যাতে মশলাটা সয়াবিনের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এরপরে দেখো বন্ধুরা সাইডে সেই প্যানটার মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। সামান্য একটু তেল দিয়ে আমি আলুটা ভেজে নামিয়ে রেখেছি, দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু জিরে। এবারে সব কিছু খুব ভালো করে যখন একটু ভাজা হবে সুন্দর একটা স্মেল বেরোবে, এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। দেখো দিয়ে দিলাম এখানটায় একটা তেজপাতা, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানটায় একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে দেখো খুব ভালো করে ঝিরে ঝিরে করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু সফট হয়ে যাবে এরপরে আমি সেই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। আমি দেখো একটা টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব এর মধ্যে সামান্য একটু নুন, তাহলে টমেটোটার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে টমেটোটা আরও তাড়াতাড়ি সুন্দর গলে যাবে। দেখো আমি ঢাকনাটা খুলে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখবে খুন্তিটা দিয়ে ভালো করে একটু চাপ দিলে টমেটোগুলো দেখবে একদম গলে যাবে। টমেটোগুলো ভালো করে গলে নিয়ে এরপরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। এরপরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো সেই আদা রসুন আর কাঁচা লঙ্কা যে এক্সট্রা বেঁচে ছিল, 2 চামচ আগে ব্যবহার করেছি আর বাকি 2 চামচ এমন এখানটা ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিব জিরে ধনে আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটার মধ্যে আমি গুলিয়ে নিয়েছি।
সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা আমি যখন ম্যারিনেট করেছি তখন কিছুটা ব্যবহার করেছি, আর এখন এখানটায় কিছুটা ব্যবহার করলাম জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। এরপরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব যে সয়াবিনটা আমি মেখে রেখেছিলাম, মানে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই সয়াবিনটা আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম। এবারে সয়াবিনের সাথে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেব যে আলুটা আমি ফ্রাই করে রেখেছি, সেই আলুটা আমি এর মধ্যে এবারে দিয়ে দেব। দেখো আলুটাকে দিয়ে খুব ভালো করে এটাকে আবারও কষিয়ে নিতে হবে আলুটার সাথে। যতক্ষণ পর্যন্ত না খুব ভালো করে এটা কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ভালো করে কষাতে হবে। দেখবে তেলটা অনেকটাই ছেড়ে দেবে আর মশলাটা অনেকটা কষে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে, সুন্দর একটা স্মেল বেরোবে। তখন মনে করবে যে তোমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। দেখো মশলা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো আন্দাজ মতন জল। যে বাটির মধ্যে আমি সয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি আন্দাজ মতন এখানটায় জল ব্যবহার করলাম। জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং এটা কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ফোটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। দেখো ভালো করে ফুটে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ গরম মশলা, দিয়ে ভালো করে এটাকে এবারে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে বন্ধুরা আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে নামানোর আগে খালি একটুখানি কাসুরি মেথি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার কিন্তু সয়াবিনটা অনেকটাই রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু কাসুরি মেথি। তোমাদের কাছে যদি থাকে কাসুরি মেথি তোমরা দেবে, না থাকলে কিন্তু তোমরা স্কিপ করতে পারো। তবে কাসুরি মেথি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়, সেন্টটা খুব ভালো হয়। দেখো তৈরি হয়ে গেছে আমার সয়াবিনের রেসিপি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না।